বন্ধুরা, একটি গ্রামে বাস করত এক টুনি আর এক টোনা। আর তাদের পাশেই বাস করত এক কাক আর এক কাকিনী। টুনি আর টোনা খুব ভালো ছিল, কিন্তু দুষ্ট কাকেরা প্রতিদিন টুনি আর টোনাদের সাথে ঝগড়া করতে থাকতো। এই টুনি, শোনো, আমি না তোমাকে ডাক্তারে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার তোমাকে কি বলেছিল? তুমি মা কবে হবে? আমি তো সন্তান পাওয়ার আশায় অনেক দিন ধরে অপেক্ষা করছি। এই তো টুনা, তুমি আর কয়েকটা দিন অপেক্ষা করো। আল্লাহর রহমতে আমাদের সামনে মাসেই ঘরে লক্ষ্মী আসবে, তুমি চিন্তা করো না। আর আমাদের লক্ষ্মীর নাম কি রাখবো আমি সেটাই ভাবতেছি। অল্প কিছুদিন পর টুনিদের ঘরে সুন্দর ফুটফুটে একটি বাচ্চা হয়। মা মা ও মা, শুনছো? আমার না লিচু খেতে খুব ইচ্ছা করছে, তুমি কি আমাকে লিচু কিনে এনে দিবে? ও মা, কি দিয়ে এনে দিব রে মা? তোর বাবা তো কোনো রোজগার করতে পারে না। তারপর টুনটুন রাগ করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। টুনটুন সামনে তাকিয়ে দেখে তার সামনে একটি সাদা পায়রা উল্টো হয়ে পড়ে আছে। বাঁচাও, আমাকে বাঁচাও, আমি যে সোজা হয়ে উঠতে পারছি না। কেউ আছো? আমাকে বাঁচাও। আরে কে তুমি? তোমার এই অবস্থা কি করে হলো? তোমার কষ্ট দেখে তো আমার সহ্য হচ্ছে না, দাঁড়াও। তারপর টুনি সাদা পায়রাকে টেনে সোজা করে দেয়। কে তুমি? তুমি যদি এখান দিয়ে আজকে না আসতে, তাহলে তো আজকে আমার খুবই অসুবিধা হয়ে যেত। আমি আজকে মারাও যেতে পারতাম। তুমি আমার খুব উপকার করলে গো। আমি আসলে মায়াবী পাখি, বলো তোমাকে কি দিতে পারি? ও, তুমি মায়াবী পাখি? মায়াবী পাখি তো অনেক কিছু করতে পারে। তুমি কি আমাদের বাড়ির পিছনে একটা লিচু গাছ দিতে পারবে? পারবো। তুমি তোমাদের বাড়ির পিছনে গিয়ে দেখো, একটা লিচু গাছ হয়ে গেছে। তারপর টুনটুন সাদা পায়রার কথা শুনে তার বাড়ির দিকে চলে আসে। টুনটুন তার বাড়ির আঙ্গিনায় পা রাখতেই দেখে সুন্দর একটি লিচু গাছ। মা মা ও মা, দেখে যাও দেখে যাও, কি চমৎকার একটি লিচু গাছ আমাদের উঠোনে হয়েছে। টুনটুনের চেঁচামেচি শব্দ শুনে টুনটুনের মা আসে। আরে টুনটুন, মা তুই কোথায় গিয়েছিলি? আমি তো তোকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি, আমি তোকে খুঁজে পাচ্ছি না। মা, আমি বাইরে ঘুরতে গিয়েছিলাম। মা, তুমি তোমার পিছনে চেয়ে দেখো, কত সুন্দর লিচু গাছ আমাদের। তারপর টুনি তার পেছন দিকে চেয়ে দেখে তাদের উঠোনে বড় একটা লিচু গাছ। দেখে তো অনেক খুশি। আরে মা, আশ্চর্য, এত বড় লিচু গাছ আমাদের উঠোনে কেমনে আসলো? তারপর টুনটুন তার আর সাদা পায়রার মধ্যে যেসব ঘটনা ঘটেছিল সবকিছু তার মাকে খুলে বলে। আরে মা, তুই ভালো কাজ করেছিস সাদা পায়রাকে উপকার করে। আমরা এখন সারা বছর লিচু খেতে পারবো, আর আমরা চাইলে এখন একটা লিচুর দোকানও দিতে পারবো। যাক, ভালোই হয়েছে। তারপর টুনি তার লিচু গাছ থেকে লিচু পেড়ে লিচুর দোকান দেয়, আর তা খবর পেয়ে নানান দেশ থেকে নানান পাখি এসে তার লিচু কিনে নেয়। আর লিচু বিক্রি করে টুনির আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়ে যায়।